হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের ওয়াশিং মেশিন নিয়ে কিছু ধারণা দিব। ওয়াশিং মেশিন কেনার আগে কি বিষয় খেয়াল রাখতে হয়। প্রথমে আমি গিয়েছি ট্রান্সকমের শোরুমে। তো ট্রান্সকমের শোরুমে গিয়ে দেখলাম ওরা স্যামসাং ওয়ার্লপুলের ওয়াশিং মেশিনগুলো আর কি করছে। তো ওয়ার্লপুলের ওয়াশিং মেশিনগুলো খুব ভালো দেখলাম, এগুলো 1400 আরপিএমের। তো এগুলো তো চাইল্ড লক সিস্টেম আছে। তো একটা মডেলের দেখলাম, ওটার মধ্যে আপনার ওয়াশার প্লাস ড্রায়ার দুটোই আছে, মানে ওটা 100% আর কি ড্রাই করবে কাপড় ওয়াশিংয়ের পর, আর বেশিরভাগই আপনার 80% ড্রাই করবে আর কি। তো যেটা বলছিলাম, মূলত ওয়াশিং মেশিন দুই ধরনের হয়। একটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, একটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন। তো টপ লোডিং খুব দ্রুত জামা কাপড় ধোয়, ফ্রন্ট লোডিং টপ লোডিংয়ের থেকে সময় বেশি নেয় আর কি। আর টপ লোডিংয়ে জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে পানি বেশি লাগে, আর হচ্ছে ফ্রন্ট লোডে পানি কম লাগে। তো একটা পরিসংখ্যানে দেখা গেছে আপনার ফ্রন্ট লোডিং আপনার 12.5 গ্যালনের মতো পানি লাগে, আর টপ লোডিংয়ে 19.6 গ্যালনের মতো পানি লাগে। তো বড় ফ্যামিলির জন্য টপ লোডিংই ভালো আর কি। তো ছোট ফ্যামিলিতে আপনার 7 থেকে 9 কেজির যে ওয়াশিং মেশিনগুলো আছে ওগুলো ভালো হবে, আর বড় ফ্যামিলির জন্য আপনার 10 কেজি বা তার বেশিগুলো ভালো হবে। আর ওয়াশিং মেশিনের জন্য আলাদা পাউডার আছে, বাজারে প্রচলিত পাউডার না দেয়াই ভালো। আর সবচেয়ে ভালো হয় যদি লিকুইড সোপটা ইউজ করা হয়। তো সিঙ্গার যে ওয়াশিং মেশিনগুলো দেখলাম, এগুলো দেখলাম মোটর ওয়ারেন্টি দিচ্ছে 10 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে 5 বছরের। তো সিঙ্গারের যে ওয়াশিং মেশিনগুলো দেখলাম বেশিরভাগই আর কি নন ইনভার্টার। দুটা ওয়াশিং মেশিন দেখলাম ইনভার্টার। আর আপনারা যদি রেটিং করতে বলেন তাহলে সবচেয়ে ভালো বলবো যে 1 নাম্বার থাকবে হচ্ছে এলজি আর স্যামসাং, হ্যাঁ। আর 2 নাম্বারে হচ্ছে শার্পের, 3 নাম্বারে সিঙ্গার, আর 4 নাম্বারে আদার্স। আমি ওয়ালটনের শোরুমে গিয়েছিলাম, ওয়ালটনের শোরুমে গিয়েও ওয়াশিং মেশিন দেখেছি, শার্পের ওয়াশিং মেশিনও দেখেছি। তো আরেকটা যেটা হচ্ছে ওয়াশিং মেশিন কেনার আগে ওয়াটটা জিজ্ঞেস করে নেবেন আপনারা। তো ওয়াট যত বেশি হবে তত আপনার বিদ্যুৎও বেশি হবে। ধরেন 800 ওয়াটেরও আছে, 900 ওয়াটেরও আছে, 1400 ওয়াটের। ওয়াট যত বেশি হবে আপনার বিদ্যুৎ খরচও বেশি হবে। আর আরপিএমটা দেখে নেবেন, আরপিএম মানে হচ্ছে রেভলিউশন পার মিনিট। তো আপনার ওয়াশিং মেশিনের ড্রামটা প্রতি মিনিটে কয়বার ঘটে এটা আরপিএম দিয়ে ইন্ডিকেট করে। তো ফ্রন্ট লোড আর টপ লোডে আরপিএম একটা বড় ফ্যাক্টর। তো নর্মাল কাপড়ে আপনার 400-600 আরপিএম হয়, আর ভারী কাপড় হলে আরপিএম আপনার 800 থেকে 1400 বা তারও বেশি হয় আর কি। তো যেটা বলছিলাম, তো শার্পের যে ফ্রিজগুলো দেখলাম, আপনার শার্পের ফ্রিজ একটার দাম দেখলাম 52,900 টাকা, এগুলো 10 কেজি বা তার উপরেরগুলো। তো এখন যেটা দেখছেন এগুলো সব হচ্ছে শার্পের ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, তবে নন ইনভার্টারই বেশি দেখলাম শার্প ওয়াশিং মেশিন। তো আপনাদের প্রাইসিংয়ে কোনো সমস্যা না থাকলে স্যামসাং, এলজি, শার্প এগুলো দেখতে পারেন। তো সেক্ষেত্রে 80% পর্যন্ত ড্রাই ওয়াশের দেওয়া হয় এখানে। আর হচ্ছে এলজির যেটা দেখলাম একটা 9 কেজি হোয়াইট কালারের, যেটা ওটা 70,500 টাকা। আর শার্পের সবচেয়ে ভালো একটা বিষয় দেখলাম, ওরা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে 10 বছরে, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে 1 বছর। এটা সবচেয়ে ভালো একটা গ্যারান্টি, সাধারণত কেউ দেয় না।
তো এটা একটা বড় ফ্যাক্টর। আর স্যামসাংয়ের একটা দেখলাম যে ওরা ইনলাইন যেটা এটা ময়লা পরিষ্কার করা যাবে